তিনটা জার থাকবে, প্রত্যেকটাই লক সিস্টেম। 4টা করে ব্লেড ব্যবহার করা হয়েছে, 100% এসএস স্টেনলেস স্টিল। এটা হলো আপনার মেটালের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে ব্লেন্ডার মেশিন দেখাবো, খুবই হাই কোয়ালিটি 2023 সালের সবচেয়ে আপগ্রেড জিনিস, গাজী কোম্পানির 850 ওয়াটের ব্লেন্ডার। এটা হবে গাজী স্পিস, গাজী গ্রুপের একটা পণ্য। এটার মডেলটা হবে হ্যাভেন 850 ওয়াট, 1 বছরের ওয়ারেন্টি। 1 বছরের মোটর জ্বলে গেলে সম্পূর্ণ চেঞ্জ। 100% কপার মোটর। দেখেন এখানে কি কি করতে পারবেন, ছবি দেওয়া আছে, হলুদ মরিচ যত ধরনের মশলা আছে, হাই পারফরমেন্স লেখাই আছে এইখানে যে 3টা জার থাকবে, 3টা জারের মধ্যেই আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগছে। এখানে প্রত্যেকটাই লক সিস্টেম, প্রত্যেকটাই এখানে লক সিস্টেম। এই ছোটটা পর্যন্ত আপনার লক সিস্টেম। আরেকটা জিনিস হলো, এটার মধ্যে কিন্তু আপনার প্রত্যেকটা বাটির মধ্যেই 4টা করে ব্লেড ব্যবহার করা হয়েছে। আর এই বাটিগুলো হলো 100% এসএস স্টেনলেস স্টিল। এই দেখেন, এটার মধ্যে জুস লাচ্ছি যারা রেস্টুরেন্টে ব্যবহার করবেন 6টা ব্লেড দেওয়া আছে এখানে। আর এটা হলো আদা রসুন করার জন্য, এখানে 4টা ব্লেড দেওয়া আছে এবং এই দুইটাতে ধরার জন্য হ্যান্ডেল দেওয়া আছে সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু হলো আপনার 100% এসএস। এইখানে যে জিনিসটা ব্যবহার করেছে এটা হলো আপনার মেটালের, এইটাও মেটালের। আর সেফটির জন্য আপনারা যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, এখানে আরও কিছু টেকনোলজি ব্যবহার করেছে। দেখেন এখানে পানি কখনো ঢুকবে না, এখানে ড্রেনের ব্যবস্থা আছে। এরপর হলো এটার সাইড দিয়ে, এই যে এইখান দিয়ে ভিতরে আপনার ফ্যান লাগানো আছে, প্লাস এইখানে আপনার যদি অতিরিক্ত মেশিনে লোড দেন কিংবা আপনার বাসায় বিদ্যুতের যদি কোনো গোলযোগ হয়, এই সার্কিটটা পড়ে যাবে, এখানে পুশ করবেন আবার চালু হয়ে যাবে। এবং এটা অনেকে দেখা যায় টাইলসে কিংবা কাঠের উপরে ব্যবহার করবেন, এখানে রাবার দেওয়া আছে যাতে আপনার এই জিনিসটা নড়াচড়া না করে। আরেকটা জিনিস হলো, এই ব্লেন্ডারটা আপনি ক্যারি করবেন কিভাবে, এক রুম থেকে আরেক রুমে কিংবা কিচেনে কিভাবে নেবেন। এই সাইড দিয়ে দেখেন, এই যে এই সাইড দিয়ে, এই সাইড প্লাস হলো এই সাইড, এইভাবে ধরার জন্য ক্যারি করার জন্য অপশন দেওয়া আছে, এখানে ধরে ক্যারি করতে পারবেন। আর এটার যে পাওয়ারফুল, যে শক্তিশালী 850 ওয়াট, অন্য অন্য কোম্পানির 2000 ওয়াটের সমান। একটু চালায় দেখাই তাহলে আইডিয়া হয়ে যাবে আপনাদের। দেখেন এটা 1 স্পিড, এটা 2 স্পিড, এটা 3 স্পিড। দেখেন মনে হয় যেন হেলিকপ্টার চলতেছে, একটা হেলিকপ্টারের মতো শব্দ হইতেছে। 3টা স্পিড পাবেন এটার মধ্যে। আর এই পাশে পুশ, হালকা জাতীয় খাবার যখন করবেন পুশটা ব্যবহার করবেন, যেমন জুস লাচ্ছি কিংবা আপনার আদা রসুন ছেড়ে দিলে অফ হয়ে যাবে, এই পাশে করতে পারবেন। আর এখানে একটা স্পঞ্জ দেওয়া আছে, এটা দিয়ে আপনারা ভিতরে খাবার নাড়াচাড়া দিতে পারবেন। আর এইটা দিয়ে আপনারা এই বুশটা যদি কখনো ছুটান, এটা ছুটাতে পারবেন। যে এটার জন্য হলো আপনার এইটা। আর এই পাশে যে বাটিগুলা, এগুলো প্রত্যেকটাই লক সিস্টেম। দেখেন এখানে একটা অপশন, এখানে একটা অপশন, এখানেও কাটা আছে। এটাকে এইভাবে ঢুকাবেন, এইভাবে আপনার ঘুরাই দিবেন, দেখেন মোটর সহ উঠে আসবে। এই বুশগুলা যাতে ক্ষয় না হয়, অনেকে আছে এভাবে উপরে হাত দিয়ে চালান, এটা ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকে। আর যখন আপনি এই জিনিসটাকে লক করে দিবেন, এই বুশটা আর এই বুশটা একত্রে থাকবে, নষ্ট হবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনাদের ইউজের ক্ষেত্রে যাতে আপনাদের টাকা নষ্ট না হয়, গাজী কোম্পানি কিন্তু ওই রুলসগুলাই প্রত্যেকটা জিনিসই এখানে দেখেন একটু ড্রেনের ব্যবস্থা, এখানে লক সিস্টেম, এখানে ফ্যান লাগানো, এখানে ব্রেকার সিস্টেম, প্রত্যেকটা পায়ের মধ্যে রাবার আছে। মানে প্রত্যেকটা জিনিসই ছোট ছোট জিনিস তারা খুব গভীরভাবে দেখছে জিনিসটা। দেখেন কোনো ব্লেন্ডারে কিন্তু এখানে ধরার অপশন নেই। দেখা যায় আপনি এক রুম থেকে আরেক রুমে নিতে আসেন, ধরার অপশন নেই, কোনোভাবে হাত থেকে ছুটে পড়ে গেলেও ভেঙে যাবে মোটরটা। সেক্ষেত্রে এখানে ধরার অপশন দিয়ে দিছে, ছুটার কোনো ভয় নেই। আর যেটা বলছিলাম যে গ্যারান্টি ওয়ারেন্টি, এটা যে মোটরটা আছে, এই মোটরটা 1 বছরে যদি মোটর জ্বালাইতে পারেন সম্পূর্ণ মোটর চেঞ্জ পাবেন। তাও এটা কিন্তু আমাদের এখানে নিয়ে আসতে হবে না, আপনি বাংলাদেশের ভিতরে থাকলেই হলো। গাজী কোম্পানির লোকই আপনার বাসায় গিয়ে যদি মোটরের কোনো সমস্যা হয়, আপনি ঘরে বসে চেঞ্জ করায় নিতে পারবেন, সমস্যা হওয়ার কোনো এখানে অপশনই নাই। আপনি যদি চিন্তা করেন যে এটা নষ্ট করবেন, তাও পারবেন না, কারণ এখানে ব্রেকার ইউজ করা হয়েছে, ব্রেকার সিস্টেম, যে আপনি দীর্ঘক্ষণ চালাবেন, মোটরের প্রেশার না পড়ে আপনার এই ব্রেকারটা বন্ধ হয়ে যাবে, মোটর চালাইতে পারবেন না। মানে আপনার গাজীর প্রোডাক্ট কিনাই আপনার সম্পদ কেনার সমান। এবার আমি এটার প্রাইস সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই। এটার প্রাইসটা থাকবে মাত্র 5200 টাকা। 2023 সালের সবচেয়ে লেটেস্ট জিনিস এটা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন, ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন।
আর যদি কেউ ঢাকার বাইরে নিতে চান, অনেক প্রবাসী ভাই আপনাদের সংসারে এই জাতীয় হেভি জিনিস অনেকেই চান যে আপনার বড় বোনকে একটা গিফট করবেন কিংবা আপনার ওয়াইফকে একটা দিবেন, মরিচ বাটা টাটা আপনার মশলা বাটা পাটা পুতা দিয়ে অনেক কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদেরকে বিকাশে 1000 টাকা বুকিং করবেন, আমরা এটা কুরিয়ারে পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ার দিয়ে প্রোডাক্ট তুলে নিয়ে নিতে পারবেন। আর যদি কেউ চান যে সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসতে পারেন ডাইরেক্ট আমার বাড়িতে। এটা আশুলিয়ার জামগড়ায় ফ্যান্টাসি কিংডমের পিছনে যে গেটটা আছে ওয়াটার কিংডম, এখানে আমার বাড়ি। হোল্ডিং নাম্বার 2717, রোড নাম্বারটা 7। তাছাড়া আমার শোরুমে আসতে পারেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উত্তর পাশেই রজবি প্লাজা, এই মার্কেটের নিচে আমার শোরুম, মেইন রোডের মধ্যেই। এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।